করোনা ভাইরাস সংক্রমণ প্রতিরোধে পরস্পরের মাঝে 3 ফুট দূরত্ব বজায় রাখা সহ হাঁচি কাশির শিষ্টাচার মেনে চলা খুব জরুরি। নিজেকে, আপনজন ও সমাজের অন্যদের নিরাপদ রাখার স্বার্থেই এটি করতে হবে। হাঁচি কাশি দেওয়ার সময় রুমাল বা টিস্যু ব্যবহার করতে হবে। ব্যবহারের পর অবশ্যই সাবান দিয়ে ব্যবহৃত রুমাল ধুয়ে ফেলতে হবে। আর ব্যবহৃত টিস্যু ঢাকনাযুক্ত ময়লার ঝুড়িতে ফেলতে হবে, যেন টিস্যু থেকে জীবাণু না ছড়ায়। আপনি যদি ঘরের বাইরে, যেমন বাজারে, মার্কেটে বা কোনো অফিসে থাকেন, তবে ঢাকনাযুক্ত ময়লার ঝুড়ি খুঁজে নিন এবং সেখানেই টিস্যুটি ফেলুন। হাতের কাছে যদি কিছুই না পাওয়া যায়, তাহলে মুখের কাছে হাত এনে কনুইয়ের উপরিভাগে মুখ ঢেকে এভাবে হাঁচি কাশি দিতে হবে, যেন কোনোভাবেই সেটা বাতাসে না ছড়ায়। একই সঙ্গে ঘন ঘন সাবান ও পানি দিয়ে হাত ধুতে হবে, অন্তত 20 সেকেন্ড সময় নিয়ে। আর সম্ভব হলে বাইরে বের হওয়ার সময় হাতে হ্যান্ড স্যানিটাইজার রাখুন, যাতে সাবান না পাওয়া গেলে হাত পরিষ্কার করার জন্য তা ব্যবহার করতে পারেন। অপরিষ্কার হাতে চোখ, নাক ও মুখ স্পর্শ করা যাবে না। এছাড়াও ঘরের বাইরে গেলে অবশ্যই মাস্ক পরতে হবে। করোনা ভাইরাস সংক্রমণ প্রতিরোধে ভয় নয়, প্রয়োজন সচেতনতা।